আপনার মুখে স্তুতি শুনে মন প্রাণ ভরে গেল। ছোট থেকেই তো এইভাবে বাবা শিবকে ডাকতো মা জননী। আগের জন্মেও বাবার সেই ডাক শুনে চোখে জল আসতো আমার, আর এই জন্মেও ছেলে আমায় কাঁদালো। বাবা, কেমন করে তুমি এই শিবস্তোত্র গাও যে সবার চোখে জল চলে আসে? মনের মধ্যে মহেশ্বরকে রেখে পরম ঈশ্বরের আরাধনা করি রে, বুঝলি? তবে তোদের মনেও তিনি আছে, তোরাও তো বিশ্বাস করিস শিবশম্ভুকে, তাই তো আমার আরাধনা শুনে ভক্তিতে তোদের চোখেও জল আসে রে। আর সে ভক্তিতে খাদ নেই বলে মনও ভরে যায়। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। জয় শিবশম্ভু, জয় ভোলা মহেশ্বরের জয়। ও ডেঙ্গু দাদা, জমিদার বাবু এভাবে ছুটে এলেন কেন? আর কথা কি তাহলে মিলে গেল কমলাবু? আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে। আপনাকে অবিশ্বাস করে আমি বড় ভুল করেছি। আপনি ঠিকই বলেছিলেন বাবা, সোনার শিবলিঙ্গ আমার গৃহে নেই। মহাদেব সত্যি আমার গৃহ ছেড়ে চলে গেছেন। আপনাকে ভণ্ড ভেবে আমি মনে মনে অবজ্ঞা করেছি। আপনার ভক্তরা বলা সত্য, আপনার ঐশ্বরিক ক্ষমতাকে আমি বিশ্বাস করি, বড় ভুল হয়ে গেছে আমার, আমাকে দয়া করে ক্ষমা করুন। সাধু বাবাকে কি এই জন্য আমার ঈশ্বরের মতো মনে হয়েছিল?